হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার পিসিটা সার্ভিসিং করতেছিলাম। অনেকে আছে যারা নতুন পিসি কিনেছে, পিসি সার্ভিসিং করে তারা র্যাম খুলে বিপদে পড়ে, ঠিক আছে? তারা জানে না যে কিভাবে র্যামটি লাগাতে হয়। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা র্যাম লাগাবেন। আমার এটা 16 GB র্যাম, ঠিক আছে, DDR4-এর। এটা আপনার কোরসায়ারের। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা র্যামটি লাগাবেন। আসলে প্রবলেমটা অনেকের হয় যারা নতুন, ঠিক আছে, তারা অনেক সময় সার্ভিসিং করতে গিয়ে র্যাম খুলে র্যামটা সোলার থেকে খুলে ফেলে, খোলার পরে তারপরে তারা লাগাতে পারছে না। এরকম অনেকই প্রবলেম হয়। আজকে যেহেতু আমি আমার পিসিটা সার্ভিসিং করলাম, তো আমি আপনাদেরকে এই বিষয়টা শেয়ার করি। প্রথমে আপনারা দেখবেন এই যে র্যামের এই সাইডটা আর এই সাইডটা, ঠিক আছে, এই দুইটা সাইড লক্ষ্য করবেন। লক্ষ্য করার পরে আপনারা এই যে এখানে যে সোলার আছে, এই সোলারের সাথে মিলাবেন যে কোন সাইডে ছোট কোন সাইডে বড়। তো এখানে সেটা মিলিয়ে তারপরে নেবেন। তা আমার এই সাইডে আপনার হচ্ছে সোলার ছোট আর এই সাইডে হচ্ছে সোলার বড়। তা আমার এখানে দেখুন, এখানে আপনার এই সাইডে ছোট আর এই সাইডে বড়। তা আমি এখন এটা বসিয়ে দেব। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার সোলার ঠিক আছে কি না। হ্যাঁ, ঠিক আছে। তারপরে বসানোর পরে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে চাপ দেওয়ার পরে দুই সাইড আপনার আটকাই দিবেন, ঠিক আছে। এভাবেই আপনারা র্যাম লাগিয়ে নেবেন। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।